চ্যানেল। তো আজকে আমি একটা প্রোডাক্ট অর্ডার করেছি অ্যামাজন থেকে। তো যাদের এরকম ফারি ফ্রেন্ডস আছে, লাইক আমার যেরকম হুইস্কি আছে গোল্ডেন রিট্রিভার, তো যাদের এরকম বাড়িতে পেটস আছে, তো তাদের একটা প্রবলেম থাকে, হিউজ প্রবলেম থাকে, সেটা হচ্ছে লোম নিয়ে। ঠিক আছে, এত আরে হেয়ার, ওদের হেয়ার ফল হয়, তো তার জন্য সব জায়গাতে পুরো একদম হেয়ার হয়ে থাকে, তো যেটা কিনা দেখতে ভালো লাগে না ফারে। তো তার জন্য আমি একটা জিনিস অর্ডার করেছি অ্যামাজন থেকে, তো সেটা এখন আমি আনবক্সিং করব। তো জিনিসটা একটা ক্লু আমি আগের থেকে দিয়ে দিলাম। তো চলো আগে আনবক্সিং করি, তারপর প্রোডাক্টটাকে নিয়ে কথা বলছি। সো এটা হচ্ছে পুরো সেটটা, এটা হচ্ছে বডিটা, এগুলো হচ্ছে সব এক্সটেন্ডার আছে। ঠিক আছে, এটা হচ্ছে মেন সেকশন পাইপটা, তারপর এগুলো হচ্ছে সব ছোট ছোট সেগুলো আছে, মানে তুমি যদি এটা হচ্ছে তোমার মাল্টিপারপাস একটা ব্রাশ। এটা একটা ছোট ছোট জায়গাগুলো থাকে না, তো মানে ধরো ছোট ছোট কর্নার্স, এগুলো জায়গা ক্লিন করার জন্য এটা একটা ছোট নজল টাইপের দিয়েছে। আর এটা মেন ব্রাশটা। ঠিক আছে, তো এটা গেল হচ্ছে ফুল সেট। তো আমি এটা একটু, এগুলোর তো মোটামুটি ইউজেস সবাই জানেই। ঠিক আছে, তো এটা হচ্ছে একটা বাজেট ফ্রেন্ডলি আমার ভ্যাকুয়াম ক্লিনারটা লাগলো। তো আমি হচ্ছে মানে বলে দিচ্ছি ডিটেলসে যে এটা কীরকম কী ইউজেস আছে। তো ফার্স্টে আসছে হচ্ছে এটা ব্যাক সাইডে এখানে হচ্ছে তোমার প্লাগ পয়েন্টটা। ঠিক আছে, তো তার যদি এভাবে তোমরা কর্ডটা বের করো, দেন এখানে একটা ছোট্ট বাটন আছে, এই বাটনটাকে প্রেস করলে পরে ওটা হচ্ছে অটোমেটিক্যালি রোল হয়ে যাবে। তো গেল, এটা হচ্ছে পাওয়ার বাটন অন অফের জন্য। দেন এখানে থাকছে দুটো হুইল। ঠিক আছে, তো মুভ করাতে খুব ইজি ব্যাপারটা। আর ছোট পোর্টেবল মানে কারের মধ্যে ইউজ করার জন্য এটা খুব বেস্ট অপশন, তার জন্য আমি মানে এরকম একটা চুজ করলাম। তো সরি, এটা হচ্ছে একটা ইন্ডিকেটার, যখন তোমাদের এই ভিতরে যে ডাস্ট ব্যাগটা আছে সেটা যখন ফুল হয়ে যাবে, তো সেটা একটা ইন্ডিকেটার হচ্ছে এই জায়গাটা। তো এখান থেকে সামনের থেকে প্রেস করলে পরে এটা খুলে যায়। ঠিক আছে, খুলে গেলে পরে দেখতে পাবে ভেতরে হচ্ছে, এটা হচ্ছে ডাস্টবিন ব্যাগটা, আমরা ইজি রিমুভ করতে পারবো এটাকে। তো এটা হচ্ছে ব্যাগটা, এটাকে খুলে দিলে পরে হচ্ছে তোমাদের ডাস্টটা ফেলতে সুবিধা হবে। তো আবার এটাকে ইজিলি আরামসে মানে আবার মানে আটকানোটা খুবই ইজি। ঠিক আছে, তো এটা গেল একটা ব্যাপার। তো আমি যেহেতু এক হাতে ক্লিপ নিচ্ছি, তো তার জন্য আমি এটা আটকানো এক হাত দিয়ে একটু প্রবলেম হচ্ছে, যাই হোক হোয়াট এভার। তো এটা এখানে লক হয়ে যাবে জিনিসটা, এই ক্যাপটার মধ্যে গেল এটা। এখান থেকে এটা চলে আসলো, এখান থেকে এটাতে হচ্ছে তো সাকশনের যেই কি বলে ওটাকে, কি বলে গো, ওই মোটরটা এখানে আছে। তো এটা গেল, এটাতে হচ্ছে কন্ট্রোলার। ঠিক আছে, যখন লাগছে যেরকম দরকার প্রেশার, সেটার জন্য কন্ট্রোলার। তো আগে যেরকম বলে দিলাম যে এগুলো হচ্ছে তোমার মাল্টিপারপাস ইউজেস ব্রাশ, আর এটা একদমই ছোট ছোট কোনো জায়গা করতে গেলে সেটার জন্য। আর এটা ধরো সেরকমই ওই সোফা টোফার উপরে যদি কখনো লাগে, তো সেটার জন্য একটা। আর এটাকে হচ্ছে বলে এক্সটেনশন। ঠিক আছে, তো এটাকে লাগিয়ে নিয়ে পাইপটার সাইজ, মানে এই পাইপটার মধ্যে যখন আমরা অ্যাটাচ করবো এইখানটাতে, তো তখন এটা ছোট বড় করা যাবে। বেন্ড হওয়ার কোনো নিড পড়বে না, তো তুমি দাঁড়িয়ে নিয়ে পুরোটা করা যেতে পারবে। তো এটা হচ্ছে, তো এই হলো গিয়ে প্রোডাক্টটার ডিটেলসটা আমি হচ্ছে দেখিয়ে দিলাম, মানে কি কোথায় কি আছে, কিরকম কি সেই জিনিসটা দেখালাম। সো প্রোডাক্টটা আমি অর্ডার করেছি অ্যামাজন থেকে। তো অ্যামাজন আর ফ্লিপকার্টে আমি দুটোতেই ভ্যারি করে দেখেছি, তো সেখানটায় আমার মানে বেশি ডিসকাউন্ট আমি পেয়েছি হচ্ছে অ্যামাজনে। তো অরিজিনাল প্রাইস ছিল 3800, আর আমার পড়েছে 2700। আমি প্রোডাক্টের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। প্রোডাক্টটা হচ্ছে তোমার ইউরেকা ব্র্যান্ডের। তো যেটা মেন জিনিস ছিল সেটা হচ্ছে বাজেটের মধ্যে একটা ভ্যাকুয়াম ক্লিনার যদি কেউ মানে খুঁজে থাকো, মানে ধরো কেউ কারো গাড়িতে অনেক সময় প্রচন্ড ডাস্ট হয়ে যায়, তার জন্য অনেকে ইউজ করে। তো আমার মনে হয় এটা হচ্ছে খুব সুন্দর পোর্টেবল। এখানে একটা আবার ছোট একটা হ্যান্ডেলও আছে। তো হ্যান্ডেল আছে, ওই যে এটা হচ্ছে হুইলটা, কোয়াইট ফ্রগের মতন দেখতে, একটা ব্যাং লুক আছে এটা। তো মানে মোটামুটি ছোট মোটো ঘরের জন্য 1 BHK 2 BHK এর জন্য আরামসে ইউজ করা যেতে পারে, বা মানে রাফলি যদি কেউ ইউজ করতে চাও, তো এই বাজেটের মধ্যে আমার মনে হয় এটা বেস্ট। তো আর আমি অনেকটা রিভিউ চেক করার পর আমি অর্ডারটা করেছি। আর শুধু রিভিউ না, ইভেন আমার এক ফ্রেন্ড সার্কেলের মধ্যে একজনের এটা আছে অলরেডি, ও নিয়েছে। সো ওর আমি দেখলাম যে অনেকটাই ভালো মানে কাজ করছে। তো তারপরে আমি ভাবলাম যে চলো প্রোডাক্টটা অর্ডার করে দেখি কিরকম আদৌ ঠিকঠাক কিনা। তো তার জন্য আমি অলরেডি চেক করে নিয়েই আমি রিভিউটা করছি। তো প্রোডাক্টটা বেশ ভালো, তোমরা আরামসে কিনতে পারো যদি কারোর লাগে।
কারণ অনেকেই ভাবে ভ্যাকিউম ক্লিনার মানে হচ্ছে 4,000 5,000 6,000 টাকা দামের একটা কিছু হবে, বাট বাজেট ফ্রেন্ডলির মধ্যে 2,700 বা 2,800 হার্ডলি উইদাউট ডিসকাউন্টে হয়তো 3,000 এর মতন পড়তে পারে। তো 3,000 এর মধ্যে তোমরা বলতে পারো যে এটা একটা বেশ ভালো একটা কি বলবো এটাকে, ডিল। হ্যাঁ ভালো একটা গুড ডিল এটা। তো মানে গো ফর ইট। সো চলো আজকে ভিডিওটা আমি তো সেটা বানাতে এসেছিলাম, আমার আরেকটা ফোন এসেছে। তো যাই হোক, তো চলো ভিডিওটাকে আজকে আমি এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চ্যানেলটা ভালো লাগলে ভিডিওস গুলো যেগুলো আমি চ্যানেলে আপলোড করছি, শর্টস গুলো বলো চাই ভিডিওস বলো, তো সেগুলো ভালো লাগলে লাইক কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলো না। টিল দেন টাটা বাই বাই। আমি খুব তাড়াতাড়ি আবার ব্লগ নিয়েও আসবো, আবার এরকম টাইপের কিছু প্রোডাক্টস আমি অর্ডার করেছি, তো সেগুলোর আমি রিভিউ দিতেও আসবো। তো চলো টাটা বাই বাই।